পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর আর রহস্যময় জায়গা হলো অ্যামাজন রেইন ফরেস্ট। এই জঙ্গল এতটাই বিশাল যে বাংলাদেশের মতো ৩৬টি দেশ এখানে ফিট হয়ে যাবে। এই জঙ্গল হলো গ্রিন অ্যানাকন্ডার মতো ভয়ঙ্কর প্রাণীদের ঘর। এখানে সারা বছর ধরে বৃষ্টি হতে থাকে, আর জঙ্গলটা এত ঘন যে বৃষ্টির পানির ফোঁটাগুলো মাটিতে পড়তে 10 মিনিট সময় লেগে যায়। এই জঙ্গল ৩ লক্ষেরও বেশি গাছগাছালি, পশু পাখি এবং নানা রকম প্রাণীর প্রজাতি রয়েছে। এখানে এমন কিছু ক্রিয়েচার দেখতে পাবেন যাদের সম্পর্কে আপনি না কখনো শুনেছেন না কখনো দেখেছেন। বিজ্ঞানীদের মতে এই বিশাল জঙ্গলে এমন অগণিত উদ্ভিদ, পোকামাকড় আর বিচিত্র জীব লুকিয়ে রয়েছে যেগুলোর খোঁজ মানুষ এখনো পায়নি।